নমস্কার, আমি রাজু মালিক। আপনারা দেখছেন আমার কবিতা, প্রাণের কবিতা। আজকে একটি বট গাছকে নিয়ে কবিতা বলবো। একটি বট গাছের আত্মকাহিনীর কথা বলবো। সে বলতে চায়, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন, আমি বাঁচতে চাই। একদিন গভীর রাতে বটগাছ রাস্তাকে জিজ্ঞাসা করছে, তুই কেমন আছিস? রাস্তা তার উত্তরে বলে, আমি বেশ ভালো আছি। দেখে কি মনে হচ্ছে আমি ভালো আছি? আমি দিন রাত শুধু খালি ভার বহন করে চলেছি, ভার বহন করে চলেছি। সারাদিন যানবাহনের চলাচল, সারাদিন যানবাহনের চলাচল, মানুষজনের চলাচল। রাত্রেও বিরাম নেই। রাত্রে ভারী ভারী গাড়ি আমার বুকের উপর দিয়ে বয়ে চলে, ঠিক যেন স্রোতের মতো আমি বয়ে চলেছি, সকলের ভার গ্রহণ করছি। কিন্তু আমার কথা কেউ ভাবে না, আমার কথা কেউ ভাবেনি, ভাবে না। বটগাছ বলল, তুই আমাকে কথা জিজ্ঞাসা করছিস? দেখ তো চেয়ে, এই গভীর নিশুতি রাতে কত মানুষ নিঃশব্দে ঘুমোচ্ছে, আর আমার শাখা প্রশাখায় কত প্রাণী আশ্রয় নিয়েছে, কত সাপ আশ্রয় নিয়েছে, কত পাখি আশ্রয় নিয়েছে। আর দিনের আলোকে কত মানুষ আশ্রয় নেয় জানিস? কত প্রাণী এসে আশ্রয় নেয় জানিস? আমি ছায়া দিই, ঝড়কে প্রতিরোধ করি, আমি অক্সিজেন দিই, তবু আমার কথা কেউ বলে না, আমার কথা কেউ বলে না, আমার কথা কেউ মনে রাখে না, মনে রাখেনি। সবাই আমাকে কাটতে চায়, আমাদের ধ্বংস করতে চায়। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। রাস্তা শুনে বলল, বাঁচতে তো আমিও চাই। এই প্রখর রৌদ্রে আমি একটু ছায়া চাই। রাস্তার পাশে পাশে কত গাছ লাগানো ছিল, আজ ধ্বংস হয়ে গেছে, গাছ কেটে ফেলেছে। আমার এই রৌদ্রের তাপ সহ্য হয় না ভাই, আমারও খুব কষ্ট হয়, বিশ্বাস কর, আমার খুব কষ্ট হয়। আমার আনন্দ হয় যখন বর্ষণ হয়, যখন দিন রাত বর্ষণ হয়, আর খুব ভালো লাগে, বিশ্বাস কর। আমার আনন্দ হয়, আমার খুব আরাম হয়, কিন্তু বিশ্বাস কর। বটগাছ বলে, আনন্দ আনন্দ একদিন আমার ছিল জানিস। এই বটগাছের তলায় কত স্মৃতি জড়িয়ে আছে, কত ছেলে খেলাধুলা করত, এই মাঠে ফুটবল খেলতো। আমার যখন জ্ঞান হয় তখন আমি দেখি আমার স্কুলের বাউন্ডারির পাশে আমার জন্ম। আমি বড় হয়ে দেখি আমার পাশ দিয়ে স্কুলের পাঁচিল হয়ে গেছে। এখন কেউ ঢুকতে পারে না, এখন কেউ খেলতে আসে না। আমার মনে পড়ে সেই সময় কত ছেলে খেলতে আসতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, হাডুডু খেলতো, কিতকিত খেলতো, পাঁচ ঘুটি খেলতো, বুড়ি বসন্ত খেলতো। আজকে খেলাধুলা কোথায় চলে গেছে? আমার কষ্ট হয় যখন সেই ছেলেগুলো আড্ডা মারতো, আমার গাছের ছলায় আশ্রয় নিত,
কয়েকটা ছেলে অবশ্য বিড়িও খেত লুকিয়ে চুরিয়ে আমার গাছের তলায়, কিন্তু সেটা তো বড় কথা নয়। আজকে আমাদের বংশধরদের কেটে জ্বালানি করছে, আমাদেরকে কেটে বড় বড় ইমারত বানাচ্ছে, আমাদেরকে কেটে তাদের অট্টালিকার পাহাড় চম্বি করছে, আমাদেরকে বাঁচতে দেয় না। মানুষগুলো বড্ড বোকা, মানুষগুলো বোঝে না যে আমাদের কত প্রয়োজন। আজকে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, বাতাসের স্তর ভেঙে গেছে, আজকে পুকুর ডোবা নদী নালায় জল নেই, প্লাস্টিক দূষণে ভরপুর, কত জলের অপচয় ঘটছে। রাস্তার ধারে ট্যাপগুলো কে যেন খুলে দিয়ে চলে গেছে, কারোই আত্মা নেই, কত জল ঝর্ণার মতো ঝরছে, কত পরিশুদ্ধ জল দিয়ে তাদের দামি ঘাট পরিষ্কার করছে, অথচ যে জলাশয় নালাগুলি রয়েছে দূষিত, তার সংস্কার হয় না, তার সংস্কার করে না। মানুষগুলো খালি আমাদের কাটতে চায়। কত মানুষ মাইলের পর মাইল আমাদের সবুজ সাথী বন্ধুদের জ্বালিয়ে দিয়েছে, কেটে দিয়েছে, চুরি করে নিয়ে চলে গেছে তাদের জ্বালানি ব্যবহারের জন্য, তাদের ব্যবসায়িক স্বার্থে। কিন্তু একটি গাছ, একটি প্রাণ এই মানুষ কিছুতেই বুঝতে চায় না। যে তুলনায় গাছ কাটা চলছে সেই তুলনায় কি আমাদেরকে গাছ লাগাচ্ছে? মানুষগুলো সত্যিই বোকা, জানে না আজ থেকে 20 বছর পর এই পৃথিবীর কি অবস্থা হবে। পৃথিবী ধ্বংসের পথে চলে যাবে। যেভাবে জল অপচয় ঘটছে, জলকে সংরক্ষণ করছে না, আর যে সংরক্ষিত জল আছে তাকে অপব্যবহার করছে। যদি না বন্ধ হয় তাহলে একদিন আমার দাদু দিদারা নদীর জল পান করেছে, আমার বাবা নলকূপের জল ব্যবহার করেছে, আমার নাতিরা ক্যাপসুল ব্যবহার করবে, তারপরে কি ব্যবহার করবে সেটা ইতিহাস। এখনো সময় আছে। এই তো শুনছিলাম আমাকে নাকি কেটে ফেলবে, আমার এখানে একটা ইমারত বানাবে। প্রতিদিন আমাদের কত মানুষ আমাদের বংশধরদের কেটে বিসর্জন দিচ্ছে। তোমাদের জোড়হাত করে বলছি, আমাদের বাঁচতে দাও, আমরা বাঁচতে চাই। এই পৃথিবীর বুকে আমরা বাঁচলে তোমরাও বাঁচবে। বট গাছের এই প্রার্থনা শুনে রাস্তা বলে উঠল, বাঁচবি কিনা জানি না, কিন্তু আমাকে চিরকাল লোকের ভার বহন করে চলতে হবে, এই সভ্যতার ভার বহন করে চলতে হবে। আমি যে রাস্তা বলল, বন্ধু যদি বেঁচে থাকি তাহলে আমার দুপাশে তোর জন্ম হবে। বটবৃক্ষ শুনে কাঁদতে কাঁদতে বলল, হে ঈশ্বর তুমি আমাদের বাঁচাও, মানুষগুলো বড্ড বোকা, ওদের একটু সুমতি দাও, যেন আমাদের মেরে ফেলে না, আমাদের কেটে ফেলে না। আমরা যদি বেঁচে থাকি তাহলে সমগ্র প্রাণীকুল বেঁচে থাকবে, সমগ্র পরিবেশ রক্ষা হবে, পরিবেশের ভার রক্ষা হবে, ভারসাম্য রক্ষা হবে। আমাদের বাঁচতে দাও, আমাদের বাঁচতে দাও। বটগাছের কাতর প্রার্থনা কে শুনবে জানি না। এভাবে অজস্র গাছ, অজস্র চারা আজকে বাঁচার লড়াই। জলের অপচয় বন্ধ করে, জলের অপচয় বন্ধ করুন, সবুজ বাঁচান, সবুজ লাগান, আমাদের বাঁচতে দিন। এই প্রার্থনা বটগাছ
মনে মনে করতে লাগলো। আমাদের সকলের প্রার্থনা, সকলের অনুরোধ, সকলের কামনা, গাছ লাগান, পরিবেশ বাঁচান, প্রতিদিন গাছ লাগান। পরিবেশ তবেই বেঁচে উঠবে, মানব সভ্যতা বাঁচবে, এই জগৎ বাঁচবে। নমস্কার। যদি আমার এই কবিতা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।